আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো সাবুদানার পায়েস রেসিপি। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। আজকে রমজানে চাইলে ট্রাই করতে পারবেন। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। ইফতারের সময় তো আর কথাই নেই। চলুন তাহলে শুরু করে কীভাবে বানাতে হয় দেখে নিই। একটা বাটিতে নিয়ে নিব 1 কাপ সাবুদানা, পানি দিয়ে 2-3 বার ধুয়ে নেব ভালো করে। আমার সাবুদানাটা কিন্তু ধোয়া হয়ে গিয়েছে, ভিজিয়ে রেখে দিব 15 মিনিট। তো আমার 15 মিনিট হয়ে গিয়েছে, পানিটা আমি জড়িয়ে নিব। অন্যদিকে চলে একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি বসিয়ে দিব। পানিতে বলক আসলে ধুয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিব, নেড়ে চেড়ে জাল করে নিব। সাবুদানাটা যেহেতু ভিজিয়ে রাখা, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমার সাবুদানাটা কিন্তু 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব কয়েকবার, পানিটা জড়িয়ে নিব। এতে করে সাবুদানাটা জড়জড়ে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন চুলাতে আগে থেকে জাল করা দুধ নিয়ে নিয়েছি 1/2 কেজি, দিয়ে দিব 2টা এলাচ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশি দিতে পারবেন স্বাদ অনুযায়ী। আপনারা চাইলে এখানে কাস্টার্ড পাউডারও দিতে পারবেন 1 চা চামচ। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমি দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। নেড়ে চেড়ে জাল করে নিব। কিছুটা দুধটাকে আমি ঘন করে নিব। দিয়ে দিব কুড়ানো নারকেল 1 কাপ। আপনারা চাইলে কিশমিশ বাদাম কুচিও দিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে দুধটাকে আমি কিছুটা ঘন করে নিব। দুধটা ঘন হলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে। এভাবে আমি কয়েকটা বলক তুলে নিব। 5 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। দুধটা আমার ঘন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব ধুয়ে রাখা সাবুদানাটা যেহেতু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি, সাবুদানাটা আমার কিন্তু জর্জরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব, নেড়ে চেড়ে জাল করে নিব 3 মিনিট। প্রথম অবস্থায় দেখে মনে হতো এটা পানি টাইপের, ঠান্ডা হলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিব বাদাম কুচি, কিশমিশ। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।